তো হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা খুবই পপুলার টাইপ সি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা আপনার শুধুমাত্র 300 থেকে 350 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যে মাইক্রোফোনটা আজকে আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো নান আদার দ্যান K8 ওয়্যারলেস মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা শুধুমাত্র 350 থেকে 300 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায় মার্কেটে এবং খুবই পপুলার একটা ওয়্যারলেস টাইপ সি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটার বক্সের ভেতরে এরকম ধরনের একটা ট্রান্সমিটার ইউনিট আমরা দেখতে পেয়ে যাই এবং এরকম ধরনের একটা ছোট্ট টাইপ সি রিসিভার আমরা দেখতে পেয়ে যাচ্ছি ইনসাইড দ্য বক্স। তো চলুন এবার দেখে নিই এই মাইক্রোফোনটার সাউন্ডের কেমন কি কোয়ালিটি আমরা দেখতে পেয়ে যাচ্ছি। এখন যে অডিওটা আপনারা শুনতে পাচ্ছেন এটা আপনাদের কাছে পৌঁছচ্ছে K8 এর ওয়্যারলেস মাইক্রোফোনের মাধ্যমে। এরকম ধরনের একটা অডিও আউটপুট কিন্তু আপনারা এই মাইক্রোফোনের সাহায্যে পেয়ে যাবেন। এটা যদি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে চান আমার চ্যানেলে আপনারা ভিজিট করতে পারেন। আরও একটা জিনিস আপনারা করতে পারেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম ধরনের ভিডিওস দেখার জন্য।